বক্স কন্টেন্ট খুবই মিনিমাল ছিল, লাইক এখানে জাস্ট আপনি স্পিকার, একটি মাইক্রো ইউএসবি 2 টাইপ এ অ্যান্ড 3.5 এর হেডফোন জ্যাক অথবা অক্স কেবল একসাথে অ্যাটাচড অবস্থায় পাওয়া যায় এখানে। এছাড়াও ছিল ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড। ডিজাইন আউটলুকের দিক থেকে এর ডিজাইনটি প্রচুর পরিমাণে স্লিক এবং দেখতে খুবই ভালো লাগে। এখানে পলিকার্বনেট বিল্ড দেওয়া আছে এর বডিতে, অ্যান্ড সামনের সাইডে ডিসপ্লেটিতে রয়েছে একটি মিরর ফিনিশড ডিসপ্লে, যার ভিতর দিয়েই কিন্তু আপনার এই ডিজিটাল ক্লকটি ভিজিবল হয়। ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.3, যার থ্রু মিউজিক প্লে ছিল অ্যাবসলিউটলি ফ্ললেস, কজ এখানে এর পেছন সাইডেই আসলে স্পিকার গুলো মাউন্ট করা আছে, অ্যান্ড স্পিকারের ভিতরে কিন্তু 50 এর ড্রাইভার্স ইউজ করা হয়েছে। অ্যান্ড এটার সাউন্ড কোয়ালিটি যদি আস্ক করেন সেক্ষেত্রে এটা বেশ ভালো একটা থাম্পি বেস কিন্তু প্রোভাইড করতে পারছে। এই প্রোডাক্টটি সম্বন্ধে ফুল রিভিউ দেখতে ক্লিক করুন নিচে থাকা প্লে বাটনে অথবা ভিজিট করুন সিএনটি টেক অন ইউটিউব।